নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল লাইফস্টাইল ওবি ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ করে থাকি এবং কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আবার নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন মেডিসিন রিভিউ পেতে। বন্ধুরা, আজকে একটা মেডিসিন দেখাচ্ছি। মেডিসিনটা হলো কফক্রস সিরাপ। এটা হলো একটা কফ ফর্মুলেশন সিরাপ একটা। এটা ডেক্সোমেথাসোন হাইড্রোক্লোরাইড, ফেনিফাইরিন হাইড্রোক্লোরাইড এবং কোরামফেনিকল দিয়ে একটা মেডিসিন তৈরি করা হয়েছে। এটা হলো কফক্রস সিরাপ। এই সিরাপটা যে কোনো মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন। একটা গুরুত্বপূর্ণ একটা সিরাপ। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সিলভার ক্রস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা মেডিসিন। এই কফ ক্রস সিরাপটা আপনারা কেন ইউজ করবেন? এই ঠান্ডার ওয়েদারে অনেকেরই কাশি হচ্ছে, বুকে কফ জমে আছে, তাদের ক্ষেত্রে বলবো এই কফ ক্রস সিরাপটা আপনারা ইউজ করুন। আশা করি রেজাল্ট পাবেন। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, অনেক মেডিসিন খাচ্ছেন কিন্তু কিছুতেই কিছু কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো এই কফ ক্রস সিরাপটা আপনারা ব্যবহার করুন। আশা করি রেজাল্ট পাবেন। এটা ডোজ হচ্ছে অ্যাডাল্ট ডোজ 10 ml করে ডেলি 3 বার খেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।